2022 से हमारा बहुत संगठन के लेके कर रहे हैं, किंतु तो टोटल झारखंड मार खाई गेलो। उड़ीसा एक घंटा माने एक दिन जो है रहे 8 घंटा करी और तोरे झारखंड मात्र 1-2 घंटा रहे और टोटल हमारा 5 दिन को रहे बंगाल क्षमा से 5 दिन और हमर उस माने कुछ टाइम 5 दिन और से दिन कथा रहे जो सरकार जे हमर डिमांड रहे अर्थात मेन है जे एक प्रपोजल गला है हमर वेस्ट बंगाल ले सेंट्रल प्रपोजल एक प्रोसेस है एक कोनो जात के एसटी करे गेले से सरकार अर्थात जे सरकार ओकर हुआ तो आदिवासी तो ओ सरकार ओके पठाते केंद्र सरकार तो हमर स्टेट गवर्नमेंट कैबिनेट रेजुलेशन करी के ओकर सीआरआई रिपोर्ट सह पठाउला दिल्ली और दिल्ली जे साल पठाउला और 2017 साल 18/5/2017 फिर आपस कर गेले स्टेट गवर्नमेंट के और कहले जे हमें तोर जे प्रस्ताव देला कर्मी जब एसटी कर हमें नहीं समर्थन करो तबे तोर फर्दर कमेंट और जस्टिफिकेशन जो है तो तुम पठाओ और 2017 साल 29 सितंबर ले एखनो तक को ऐ पठाबी एटा हेले सरकार त्रुटि और हमरा ताकर जने दोहर चेका रेल टका जिगिर जिका 3 बार रेल टका गेलियो हमरा माहौल डोड़े दिल्ली अबर कोलकाता हमरा राइटर सर्जन को लाओ इतना गुला प्रोग्राम कोरी को करेंगे और एखनो तक को नहीं कोरी और यह बारे जे परिष्कार को था एकदम एक और सपोर्ट ना और हमरा ऐसे में परिष्कार कोरी लगा आज के वक्त में तो यहाँ आई ये सरकार हमरा कुर्मी के एसटी करते नहीं एक और जो ने हमार कुर्मी लीडर जतना हाथ बंगाल हो चाहे झारखंड हो चाहे उड़ीसा जतना बंगाल हमारे कुर्मी लीडर रहा एरा आज के कुर्मी के आंदोलन के एरा चाहते नहीं इधर एरा निजे फिगर निजे कोनो ठीक ते जाए के भाषण दे चली जा किंतु ई इशूटा ओकर दले ओकर पार्टी ओकर नेतृत्व मानथिन एकमात्र आदिवासी कुर्मी समाज एजने हमें चाहियो जे इटा आदिवासी कुर्मी समाज एसटी दाबी ही लड़े हमारा कोनो किछु नहीं हमर कल्चर हमर संस्कृति हमर भाषा और ये डिमांड हमर जे है कि सेटा इंडियन कॉन्स्टिट्यूशन मेटा इंडियन कॉन्स्टिट्यूशन परिष्कार कहलाए 342 से कैसे करे एकटा जात माने एसटी हेता कौन लड़ाई चल किना का आधार एसटी तो है दिया ओकर आधार किया है आधार का हेता है एक एकटा जात के एसटी करे गेले प्रथम ओह स्टेट सीआरआई रिपोर्ट का पता होतो दिल्ली सीआरआई माने कल्चरल रिसर्च इंस्टीट्यूट तोर खान पान परब तिहार मृत्यु बा जन्मे तोर किना फंक्शन हो एगुला थकतो ओकर परे ओकर कतगुला ओकर 5टा ओकर क्राइटेरिया जेसन प्रथम हेले जे प्रिमिटिव ट्रेट ओ लोकटा आदिमता थाकते चेहरा गोरने नाक कान चोख मुख प्रिमिटिव ट्रेट ताकर पर रहते ओकर डिस्टिंक्ट कल्चर अर्थात ताकर भाषा संस्कृति रहते एकटा हेले ताकर पर थाकते ओकर आइसोलेशन जियोग्राफिकल आइसोलेशन आर एकटा रहते साइनेस अफ कांटेक्ट विद द कम्युनिटी लार्ज ताकर पर डिपेंडेंस एगुला सबगुला हमरा कहे এখন কথা হলে বর্তমান যদি তুই ধরিস এখন তোর সারা রাস্তা রোড ঢুকল এখন যদি নিয়ে পারে কিন্তু এই দাবিটা আমরা করে বহু দিন 1950 সালে যে স্বাধীনতা পরে নেহরু গভর্নমেন্ট প্রথম এসটি কথাটা আনে তখন ওরা সবকে করতেন কিন্তু কর্মী যাতে বাদ পড়ে আর আমরা 1913 সালে 550 নোটিফিকেশনে 13টা জাতি রহল সব জাতি হয়ে গেল কর্মীরা বাদ এটাই জন্য লড়াই আমরা চলে তো আমরা লড়াইটাই এখনো এক জায়গায় জাগে এক জায়গায় জাগো লাগতে বাকি জায়গায় গেলেন না আজ আমার একমাত্র বেঙ্গলে কোয়া যদি আজকে 3টা জায়গায় যেটা সবচেয়ে জটিলতম মুভমেন্ট হলে রোড ছেকা এবং রেল ছেকা তাই আমার ইয়া সেটা কোনো পরোয়ানি করো তবে হেতে কিনা তুরুতে নিয়েতে এতে চালো বকাক নাই আমার লোকের আরো দরকার আছে ধৈর্য পেশেন্স একটা দেশে আজাদির জন্য 200 বছর লড়ল যে কুমি আর আমার কর্মী লড়াই ধরিষ্ঠতে তো 15 সালে অজিত মাত্র নেতৃত্বে রাস্তায় না বলা আন্দোলন একরা ওই রাস্তায় নেছে তো সেই জন্য আমরা চাইও আরো মুভমেন্টের দরকার হয় আর হিয়া আমরা রেল ছেকলায় এখন চলে আন্দোলন তার পরিস্থিতি
সেই মোকাবিলা করো। তো এই আন্দোলন অনিশ্চিতকালীন চলতে এখন তো অনিশ্চিতকালীন আমরা হেলাই, কিন্তু বিশেষ পরিস্থিতি যখন আজকে কুষ্টারে আমরা মানে তুললে বাধ্য হলাম, কাহে হওয়া যেটা মানে পুলিশের যে কারবার চলে তাতে করি কি আমি চাহ, কারণ আমি একটা ভেটারেন লিডার, আমার নেতৃত্বে যাইতে একটু বেটি চক্কর আঘাত হয়ে গেলে একটা ছ মরি গেল, আমি চাহ সেই জন্য তখন একটু পিছাইকে আগু আগে পরবর্তীকালে আরো আমরা আগুয়া সেরকম না, লড়াই তো চলতেকে কখনো পরিস্থিতির মোকাবিলা করে গেলে আর দুই পিছু দুই পা আগুয়া হতো বা একবার পিছু হতো, তো আমরা লড়াই তো অনেক আগু উঠে গেলাম। পরিষ্কার কথা, সরকার আজকে এসটি করার জন্য সরকারের একটাই কথা, যদি সরকার পাঠায় দেওয়া হয় তো দিল্লি হতে তো ওনারা হেলেন করা এরা কথা, তাহলে তো ওই যে কর্মী কমিটি তো বিজেপি গভর্নমেন্ট সেন্ট্রাল, তাহলে বিজেপি যদি চলে যেত তাহলে হামর কিনে হালি আর একটা হলে মানে টোটাল ইয়া আদিবাসীরা আমার এগেস্ট হয়, আদিবাসীরা তাহলে যদি কর্মী এসটি করে বা পজিটিভ লেটারটা দেয় তাহলে এরা রাগাতা মানে সাঁওতাল বা মুন্ডারা এর জন্য ওরাগ রাখবেন কর্মীকে রাখবে, এই জন্য মাঝে মাঝে রাস্তা করে রাখি দিলাম। ইয়া সিএস যেটা চিফ সেক্রেটারি আজ আমার সঙ্গে কালকে পরশু দিনটা সোমবারে আমার সঙ্গে বসে কথা হবে, তো আমরা টোটাল চিঠিটাই রিফান্ড করে দিল, আমরা তোর চিঠি মানিও নি আর তোর সঙ্গে কোনো সম্পর্ক নাই, আমরা একের পর টোটাল সরকারের খিলাফে আমার কর্মী জাতির পরিস্থিতি কিনা সেটা কিনা করলে কিনা কাজ করলে এটাই আমরা কথা আছে, তারপর পরে তোর পঞ্চায়েত ভোট দেখি গেলাতে রাজনীতি করা তোর পঞ্চায়েত ভোটে আমরা ভূমিকা সেই রকম এটি আর সেই কথাটা করে যাব, কেউ দৌড়াতা তারপর খোঁচা রক্ত বাড়াতে আমরা কোনো কাজ নাই, কোন হাতটাও নেই তার দেখে নাই, আদিবাসী কর্মী সমাজ নিরপেক্ষ নিরপেক্ষ হইতে আমরা কাজ করি। টিএমসি সরকার আজকে কোনো কর লাগবে, আজ পাঁচ বছর রাজত্ব রলো তোর ২২-২৩টা তোর রতো এমপি কর্মীর কথা উঠালেনি, আজ মরদের বেটা একাই অধিক চৌধুরী চারবার কথা উঠালেন, আর বাকি যারা আমরা কিনা মাহাতো হাত মাহাতোরা শুধু প্রোটেকশন দেওয়া কি পার্টিটাকে তাকত চলে কহালা, ওরা অধিক চৌধুরী কিনে নিয়ে কাউন্টার করলে অত পাওয়া উচিত নয়, এরকম ভাবে একটা মুভমেন্ট চলে যাবে আর লড়াই চলতে যাবে। বেশ কিছু কর্মী বিহার কর্মী মধ্যবর্তী কর্মী এরা যাই করেছে যে আমার সর্বভারতীয় কর্মী আমরা একীয় আমরা একীয় ক্ষত্রিয় এই ক্ষত্রিয়ের জন্য ওরা দরখাস্ত করেছি, ওই কবে যে তোরা প্রমাণ করে পারবে যে তোরা সব একে ওরা পরিষ্কার রিজিলে এইচ এস রিজিলে পরিষ্কার করে দিলা যে কর্মীরা অ্যাবরিজিনাল ট্রাইব এবং সারা ভারতের কর্মীর সঙ্গে কোনো সম্পর্ক না, এর জন্য ওকর কথার সঙ্গে এটা করা যেদিন ডাকলে সেদিন কেউ যাত না, এহলে ঘটনা তো যতটা সোশ্যালিজি যতটা সেন্সাস সব সেন্সাস থেকে সোশ্যালিজি পরিষ্কার স্বীকার করলাম যে একমাত্র ছোটনাপুর কর্মীরা হেলা এবার টাইম থাকার কেসের জাজমেন্ট আইন সব কিছু আই সব কিছু প্রমাণপত্র থাকা সত্ত্বেও এরা কিন্তু আমার কাছে এখনো এরা লুকাই ছুপাই ঘুরে হোক আমার কাছে করে হাতে, তো আমরা কর্মীরা দোষ আই একর ঝান্ডা ওকর ঝান্ডা কাঁধে বই বলে কারাগরি করে আমরা কাঁধে জয়েন লিখে ঘুরে হোক আমার নিজের ভুল হয়ে যেতে বোধ হয় রাজনীতিটাই ঠিক আর আমার সমাজ যাহা চুলাই যেতে এটা দেখে লাগে কেউ নেওয়া হবে, এই জন্য আমি চাইবেন পলিটিক্যাল লিডার রাখে তুমি করে দেবে বসা যে করে তো কিন্তু জাতির স্বাভিমানকে তো বচাই রাখি তুমি পার্টি করে পারিস কিন্তু সবচেয়ে আগে বড় মনে হতো জাতি বড় পার্টি বড়, এটা যদি চিন্তা ভাবনা ধরেন তো কালকে এতে কারণ আমার টোটাল এ এলাকায় কর্মীরা সবচেয়ে বেশি একক জাতি হিসাবে হয় কিন্তু আমার ইউনিটি দুর্বলতার জন্য আজ করে নি পারে কারণ আজকে আমরা ইউনিটিটা এখনো পলিটিক্সকে বেশি মাহাত্ম দিতে গুরুত্ব দিতে কিন্তু আমার জাতিটাকে গুরুত্ব দিতে এখন যে অবস্থা তৈরি হল আমি কহিনি পার এখন যে সিচুয়েশন তৈরি হল আমরা ইহা এক দিনের প্রচারে এ লোক তাহারা আর লোক তো প্রচুর আর কনফিউজন হয়ে গেলে যেহেতু কৃষ্ণাকে তুলাই গেলে পাশে ইহা তুলাতে এরকম তো দেখে পরিস্থিতি সব কথা তো কখন তুলাতে কখন এখন নি কখন বহুত বহুত ধন্যবাদ।